কবি বলেছেন, একটা মেয়ের ঠোঁটে যে পুষ্টি থাকে তা অন্য 10টি ফলেও থাকে না। বাল বলেছে কবি। আমি বলছি, কবি কি তোর ভাতার হয় নাকি, যে শুতে শুতে তোকে বলেছিল যে একটা মেয়ের ঠোঁটে 10খানা ফলের পুষ্টি আছে? আর এই ছাবড়ি মাগির কথা শুনে ভুলভাল তথ্য নিয়ে কেউ আবার রাস্তায় নিয়ে বেরোলে আবার কিস খেতে যেও না, তাহলে তুমি ফেঁসে যেতে পারো। এই ছাবড়ি মাগি তো একবারে রসাতলে চলে গেছে, এর কিচ্ছু অভাব নেই। বাঙালির এক ঠেলা মানে সারা বেলা মনে থাকবে। আর মোটা গজারের খুব অভাব, সামনে ঢুকিয়ে পেছনে বের করে দিতে হবে টপ পার টপ, তাহলে মাগি সোজা হয়ে যাবে, দেখতে পাবে তোমরা।